টাকা নিবা তুমি? তুমি টাকা কি করবা? তুমি টাকা কি করবা? দাও আমার কাছে, দাও, বের করে দিই। দাও আমার কাছে, দাও। কি করলে? এই ছেলেটা কি করে এখানে? এই ছেলেটা কি করে এখানে? এই ছেলেটা কি করলে? কি করলো তুমি? কি করলো? তুমি কি করলো? কি করলো তুমি? তুমি কামড়ায় দেবে আমাকে? চলো, খেতে হবে। চলো, চলো। কই আমার নবাব? দেখি তো, দেখি তো আমার নবাবটা কই? চলো, খেতে হবে। চলো, চলো। খাবে না তুমি? তুমি খাবে না? চলো, নানু ডাকে, খেতে হবে। তুমি আমার হাত খাবে? চলো, চলো, চলো। নানু তোমার জন্য গরুর দুধ দিয়েছে, চলো, খেতে হবে। এই দেখো, এই দেখো, পাগলামি শুরু হয়ে গেল। এই দেখো, তার পাগলামি শুরু। আমি তো খেতে ডাকছি তোমাকে। তোমার দাঁতে কত জোর আছে? তোমার দাঁতে তো কোনো জোরই নেই। তুমি তো হাড়ি চাবিয়ে খেতে পারো না, তুমি আমার হাত কিভাবে চাবাবে? চলো, চলো। খুব দুষ্টামি হয়েছে, চলো এবার। দেখি তো। এই ছেলেটার দুষ্টামির কোনো শেষ নেই। চলো, খেতে হবে এবার। দেখি তো। এই তো, এই তো, এই। আর কত কামড়াবে আমাকে? চলো, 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 এসো, এসো, এসো। এখানে বসে পড়লে। এখানে বসে কি হবে? এখানে বসে কি হবে? ও, ও। ও। চলো, আমার সোনাটা, চলো। কথা বলছো না কেন? কি হয়েছে তোমার? হুম, চলো, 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 চলো। হ্যাঁ, চলো। কি ওটা? মধুর মাছি কামড়ায় দেবে তোমাকে? এই, মধুর মাছিটি কামড়ায় দেবে। এদিকে আসো, এদিকে আসো। চলো, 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 চলো। এই, ছেলেটা কই রে? পাজি ছেলেটা কই রে? এই, পাজি ছেলেটা কই রে? পাজি ছেলেটা কই রে? আসো, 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 আসো। চলো, খেতে হবে, চলো, চলো, চলো। এই পাজি ছেলেটা কই? এই দেখো,